4 বছর ধরে প্রেম করছিলেন সামিরা খান মাহি আর সাদা সাফি নাবিল। ইনস্টাগ্রামে প্রথম পরিচয়, সেখান থেকেই বন্ধুত্ব, এরপর প্রেম। সম্পর্কটা ছিল একদম খোলামেলা, কেউ কিছু লুকাতো না। অনেকেই তাদের দেখে বলতো ওদের দেখে প্রেমে বিশ্বাস করতে মন চায়, কিন্তু সব গল্প তো রূপকথা হয় না। সময়ের সঙ্গে পাল্টে যায় অনুভূতি, বদলে যায় মানুষ। আর এবার মাহি নিজেই জানিয়ে দিলেন তাদের সেই 4 বছরের সম্পর্কটা আর নেই, ভেঙে গেল সবকিছু। সম্প্রতি ইনস্টাগ্রামে কান্নার কিছু ছবি পোস্ট করেছেন মাহি। ছবির সঙ্গে লিখেছেন, এই কয়টা দিন ভীষণ কষ্টের গেছে। চারপাশে ট্রোল, বোনের বিয়ে, টেনশন আর নিজের ভাঙা সম্পর্ক, সব মিলিয়ে ভেতরটা একেবারে ফাঁকা লাগছে। নিজেকে হারিয়ে ফেলেছেন বলেও মনে হচ্ছে। মাহি একদম খোলাখুলি বলেছেন, হ্যাঁ আমি ভুল করেছি, আমি জানি অনেককে কষ্ট দিয়েছি, আমি সেটা মেনে নিচ্ছি, কিন্তু আমিও তো কষ্টে আছি, আমিও ভেঙে গেছি। এই কথাগুলো খুব সত্যি, খুব নিজের মতো, কারণ আমরা সবাই তো জীবনে কোনো না কোনো সময় কাঁদি, কষ্ট পাই, কিন্তু সব সময় সেটা বলতে পারি না। তিনি আরো লিখেছেন, আমি জানি এখন আমি দুর্বল, কিন্তু আমি হার মানিনি, আবার ঠিক উঠে দাঁড়াবো। চোখের জল শেয়ার করতে ভয় পাচ্ছেন না মাহি, বরং বলেছেন শুধু হাসি না, কান্নাও ভাগ করে নেওয়া যায়। এক সময় যাদের দেখে মনে হতো এদের কিছুই ভাঙবে না, তারাই একদিন বলে দেয় সব শেষ। এটা কষ্টের কিন্তু খুবই বাস্তব। মাহির এই ভাঙা সময়ের গল্প আমাদের সবার জীবনের মতোই, কারণ ভালোবাসা যেমন আনন্দ দেয়, তেমনি একদিন কষ্টও দেয়। তবে যেটা সবচেয়ে সুন্দর, মাহি কাউকে দোষ দেয়নি, শুধু নিজের অনুভবের কথা বলেছেন। সেটা সাহসের কাজ, কারণ সবাই তো ভাঙা মন নিয়ে সবার সামনে আসতে পারে না। তিনি জানেন জীবন সবসময় সাজানো থাকে না, কখনো কখনো এলোমেলো হলেও সেখান থেকেই আবার শুরু করতে হয়। তবে মাহির গল্পে একটা জিনিস খুব আলাদা, তিনি কাউকে দোষ দেননি, বলেননি ও আমাকে ভেঙে দিয়েছে, বরং বলেছেন আমি কষ্টে আছি। এই 4 বছরের প্রেমের গল্পটা শুধু ভালোবাসা আর বিচ্ছেদের নয়, এটা নিজেকে চেনার গল্প, সাহসী স্বীকারোক্তির গল্প, কান্নার ভিতরেও শক্ত থাকার গল্প। আর ঠিক এই কারণেই মাহির গল্পটা হাজারটা মেয়ের গল্প হয়ে ওঠে, কারণ আমরা সবাই কখনো না কখনো এমন সম্পর্কের ভিতরে ছিলাম, যেটা রূপকথার মতো শুরু হয়েছিল কিন্তু শেষ হয়েছিল বাস্তবের কাঁটায়। তবুও আমরা সবাই আবার বাঁচি, হাঁটি, নতুন গল্প লিখি। জান্নাতুল ফেরদৌস, শোবিজ 24, ঢাকা।